হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল সমীরাস ব্লগ। আর আমি সমীরা চলে এসেছি আরও একবার তোমাদের সাথে। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আর নিশ্চয়ই খুব ভালো আছো তো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে খুব একটা ফানি গেম খেলতে চলেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা থাম্বনেইলে বুঝেই গেছো। তো তবু আমি আরেকবার বলবো, স্নিজিং চ্যালেঞ্জ উইথ পেপার। তো পেপারের সাথে স্নিজিং করবো। তো ভীষণ মজা হবে ব্যাপারটা। সর্দি হলে হাঁচি দেওয়াটা খুব মানে পসিবল ব্যাপারটা। অনেকগুলো হাঁচি ফটাফট বেরিয়ে যায়, আর তখন বিরক্তও লাগে একটু। কিন্তু সর্দি টর্দি ছাড়া তখন নাক আমার একদম পরিষ্কার, একদম ক্লিয়ার। তো সর্দি ছাড়া হাঁচি করা এটা কিন্তু একটু টাফ ব্যাপারটা। তবে টাফ হলে কী হবে, তোমাদের জন্য সব কিছু করতেই হবে, তোমাদের জন্য সব कुछ बनता है। তো চলো, कोशिश तो करना ही पड़ेगा। तो अभी मैं करूँगी। तो চলো করবো এখন আমরা স্নিজিং চ্যালেঞ্জ উইথ পেপার। তো পেপারটা আমি রেডি করে নিয়ে এসেছি একবারে, তার টাইম নষ্ট যেন না হয়, তো ভিডিওটা বেশি বড় না হয়, ঠিক আছে? তো ওটা আমি এখন শুরু করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ফুল ভিডিওটা অবশ্যই ওয়াচ করবে। আর আমি 10টা স্নিজিং করবো, ঠিক আছে? তোমরা কিন্তু সেটার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবে আর একদিন কাউন্ট করবে, ঠিক আছে? তো চলো, রেডি সেটি গো। চলো স্টার্ট করি। আর নিয়ে এসেছি হ্যাঙ্কি। হ্যাঙ্কি তো মাস্ট না। একটা দুটো তিনটে চারটে কাগজ চারটা হলো মোটে। পাঁচটা ছয়টা হতে হতে হয় না। সাতটা। গলাটা বসে গেল হঠাৎ করে। কি হয়ে গেল আমার? সর্দি একটুকু কিন্তু নেই, কিন্তু গলাটা হঠাৎ করে বসে গেল। আটটা।
নাকে ঢুকালে আমার কোনো কাজই হবে না, আবার এই নাকে ঢুকাতে হবে। নয়টা দশ। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই চ্যালেঞ্জিং ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আর লাইক করতে কিন্তু প্লিজ ভুলবে না, লাইক করে আমার পাশে অবশ্যই থাকবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশনটাকে অন করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো নেক্সট তুমি পেতে পারো, আর যখন সময় পাবে তখন ঝটপট ভিডিওগুলো দেখে নিতে পারবে। চলো আজকের মতো এখানেই শেষ করব। খুব ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড টেক কেয়ার। আবার আসবো নতুন কিছু নিয়ে। তো টাটা, বাই অ্যান্ড গুড নাইট।